বৃক্ষরোপণে সাজাই দেশ, সবার আগে বাংলাদেশ প্রতিপাদ্যে শেরপুরে শুরু হয়েছে বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলা 2026। এই উপলক্ষে জেলা প্রশাসন ও ময়মনসিংহ বিভাগীয় বন বিভাগের আয়োজনে সচেতনতামূলক র্যালি বের করা হয়। পরে ডিসি উদ্যানে 5 দিনের বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলার উদ্বোধন করা হয়। জেলা প্রশাসক ফরিদা ইয়াসমিনের সভাপতিত্বে আলোচনা সভায় সংরক্ষিত নারী আসনের সংসদ ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা, বিভাগীয় বন কর্মকর্তা কাজী মোহাম্মদ নুরুল করিম, পুলিশ সুপার AKM জহিরুল ইসলাম সহ বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। বৃক্ষমেলায় 50টি স্টলে ফলদ, বনজ, ঔষধি সহ বিভিন্ন প্রজাতির গাছের চারা প্রদর্শনী ও বিক্রির ব্যবস্থা করা হয়েছে।